কবি শুভ দাশগুপ্তের লেখা কবিতা মেঘ বলল। মেঘ বলল, যাবি অনেক দূরের গেরুয়া নদী, অনেক দূরের একলা পাহাড়, অনেক দূরের গহন শেবন, গেলেই দেখতে পাবি। যাবি জানলা দিয়ে মুখ ঝুঁকিয়ে বলল সে মেঘ, যাবি আমার সঙ্গে যাবি, দিন ভরিয়ে রাত ঘনাবে, রাত্রি গিয়ে সকাল হবে, নীল আকাশে উড়বে পাখি, গেলেই দেখতে পাবি। যাবি শ্রাবণ মাসে একলা দুপুর, মেঘ বলল যাবি আমার সঙ্গে যাবি, কেমন করে যাবো রে মেঘ, কেমন করে যাব, নিয়ম বাঁধা জীবন আমার, নিয়ম ঘেরা এধার ওধার, কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাব, কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব। মেঘ বলল, দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরব, সবুজ পাতায় পাতায় ভালো বাসা হয়ে ঝরব, শান্ত নদীর বুকে আনবো জলোচ্ছ্বাসের প্রেম, ইচ্ছে মতন বৃষ্টি হয়ে ভাঙব, ভেঙে পড়ব। এই মে তুই যাবি আমার সঙ্গে যাবি, যাব না মেঘ পারবো না রে যেতে, আমার কাছে কাজের বাঁধন কাজেই থাকি মেতে, কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই, সীমার বাঁধন ডিঙিয়ে দৌড়ে এক ছুটে পালাই, তখন আমি যাই। স্বপ্নে আমার গেরুয়া নদী, স্বপ্নে আমার সুনীল আকাশ, স্বপ্নে আমার দূরের পাহাড়, সব কিছুকে পাই। জাগরণের এই যে আমি কৃতদাসের মতন, জাগরণের এই যে আমি এবং আমার জীবন, কাঁচা কাঁচের সুতোয় বোনা মুখোশ খেরা জীবন, তবুরে মেঘ যাব একদিন ঠিক তোরই সঙ্গে, শ্রাবণ হাওয়ায় নতুন রঙ্গে যাব রে মেঘ যাব, সেদিন আমি শিমুল পলাশ ফিচব বলে যাব, পাগল পাওয়ায় উদল ধারায় আমায় খুঁজে পাব, যাব রে মেঘ যাব, যাব রে মেঘ যাব। ধন্যবাদ।